হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু বেঙ্গলি বেবি কেয়ার টপ টু টো। এখন চলছে নভেম্বর মাস আর সামনেই আসতে চলেছে হাড় কাঁপানো শীত। আর এই শীতে আমাদেরকে তো সুস্থ থাকতেই হবে, সাথে আমাদের ছোট ছোট ছানাগুলোকেও কিন্তু খুব সাবধানে রাখতে হবে। কারণ এই যে সিজনটা চেঞ্জ হচ্ছে, এতেই কিন্তু শিশুদের ঠান্ডা গরম লেগে যায়। এটা কিন্তু সব থেকে খারাপ। এই সময় শিশুদের হাঁচি, কাশি, নাক দিয়ে জল পড়া, জ্বর জ্বর ভাব, গা হাত পা ব্যথা, ঘ্যান ঘ্যান করা, এই সমস্যাগুলো কিন্তু খুব কমন সমস্যা। গত বছর আমার মেয়েরও কিন্তু এই শীত পড়ার আগে ঠিক ঠান্ডা গরম লেগে গেছিল। তো বেশ কিছু জিনিস আমি করেছিলাম। তো আমার মনে হলো তোমাদের বেবিদের জন্য কিছু জিনিস যদি আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমরা অনেকটা উপকৃত হবে। তাই আজকের আমার ভিডিওর বিষয় হলো, যদি শিশুদের শীতকাল পড়ার আগে যে ঠান্ডা গরম লেগে যায়, সর্দি হয়, কাশি হয়, এই সমস্ত জিনিস যদি হয়, তখন আমাদের কি করণীয়, কি করা উচিত, আর কি কি লক্ষণ শিশুর মধ্যে দেখা দিলে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা শিশুকে ডাক্তারের কাছে নিয়ে যাব। শীতকালে কিন্তু শিশুদের যত্ন নেওয়াটা খুবই প্রয়োজনীয়, কারণ শীতকালে বাতাসে যে ব্যাকটেরিয়া, ভাইরাস ছড়িয়ে থাকে, তারা কিন্তু খুবই বেশি সক্রিয় হয়ে ওঠে। আর এই সময়টাই কিন্তু শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম বলে জীবাণুরা সব থেকে আগে শিশুদের ওপর অ্যাটাক করে। তাই খুব সহজেই কিন্তু শিশুরা কাবু হয়ে যায়, ঠান্ডা গরম লেগে যায়, জ্বর জ্বালা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ঠিক শীতের আগে এই সিজনটাতে দেখা যায়। ঠিক এই সময় শিশুদের ঠান্ডা লেগে যায়, শিশুরা ঘ্যান ঘ্যান করে, কিছু খেতে চায় না, সব সময় মুখে একটা অরুচি থাকে শিশুদের, এবং মায়েদের সেটা কিন্তু সামাল দিতে বেশ প্রবলেম হয়। তো সর্দি যদি শিশুর লেগে যায়, তখন আমাদের কি করা উচিত? সবার প্রথম বলবো, সর্দি লাগলে জল খাওয়ান বেশি করে। শিশুদেরকে শীতকালটায় অবশ্যই বারবার মনে করিয়ে করিয়ে জল খাওয়ান, কারণ শীতের সময় কিন্তু জলের চাহিদাটা শিশুদের কম থাকে, নিজে থেকে শিশুরা জল খেতে চায় না। তাই বারে বারে কিন্তু দায়িত্ব নিয়ে জল খাওয়াতে হবে, এবং জলটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের জল নয়। সর্দি লাগলে কিন্তু হালকা উষ্ণ গরম জল খাওয়াতে হবে। ফ্লাক্সে জল করে রাখুন, এবং বোতলের মধ্যে বারবার শিশুর জলের বোতলের মধ্যে অল্প গরম জল ঠান্ডা জল মিশিয়ে তৈরি করুন, এবং বারবার শিশুকে সেটা খাওয়ান। সর্দি লাগলে উষ্ণ গরম জল খাওয়ালে কি হয়, গলার মধ্যে শিশুর যে গলা ব্যথা বা গলার মধ্যে যে সর্দিটা, কফটা জন্মায়, সেটা কিন্তু তরল হয়ে যায় গরম জল খেলে। তো তার জন্য কিন্তু বলবো, যদি জলটা কন্টিনিউ উষ্ণ জল খায়, তাতে কিন্তু সর্দির হাত থেকে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়, এবং শিশুও কিন্তু গরম জল খেলে গলায় অনেকটা আরাম পায়। এর সাথে বলবো, শীতকালে কিন্তু জলের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে শিশুদেরকে বুকের দুধ খাওয়াতে হবে, কারণ বুকের দুধ কিন্তু শিশুদের শুধু পুষ্টি দেয় না, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ায়। তাই রোগ প্রতিরোধের হাত থেকে লড়াই করার জন্য কিন্তু এই সময়টা যদি বেশি করে শিশু বুকের দুধ খায়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই সর্দি কাশি, এই সমস্ত হাত থেকে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাবে। এবং জল এবং বুকের দুধ যদি পর্যাপ্ত পরিমাণে একটা শিশু পান করে, তাহলে কিন্তু শিশুর টয়লেটও এই সময় হলুদ হয় না, এবং ডিহাইড্রেশনের যে সমস্যাটা, সেটা কিন্তু একেবারেই দেখা যায় না। মানে জল শুষ্ক যে শরীর, সেটা কিন্তু হয় না, শরীরও ভালো থাকে। এবার বলি খাবার। এই সময় যে খাবারটা খাওয়াচ্ছেন, তা কিন্তু অবশ্যই হালকা উষ্ণ খাওয়াবেন। একদমই কিন্তু করে রাখা ঠান্ডা খাবার খাওয়াবেন না, কারণ সর্দি লাগলে যদি ঠান্ডা খাবার খাওয়ান, তাহলে কিন্তু সর্দির প্রকোপটা আরটু বেড়ে যায়। তাই যদি এই সময় শিশু উষ্ণ হালকা গরম খাবার খাওয়ায়, শিশু এক সময় খাবার রুচিটা সেই মতো থাকে না, তো হালকা উষ্ণ খাবার দিলে কিন্তু গলাতে শিশুর আরাম পায় এবং খেয়েও নেয়। তো তার জন্য যে খাবারগুলো এই সময়টা খুব ভালো, সেটা হচ্ছে হেলদি খাবারের মধ্যে স্যুপ, চিকেন স্যুপ হতে পারে, সেটা ডালের স্যুপ হতে পারে, এই জাতীয় স্যুপ শিশুদের দিন, দেখুন শিশুরা খুব ভালো খাবে। তার সাথে বলবো যে এই সময় যখন দুধ খাওয়াচ্ছেন, সেই দুধটা হালকা গরম করে তার মধ্যে যদি ড্রাই ফ্রুটস পাউডার তৈরি করে রাখতে পারেন, সেই ড্রাই ফ্রুট পাউডার যদি এই সময় 1 চামচ সারাদিনের দুধের মধ্যে দিয়ে খাওয়ান, তাহলে কিন্তু শিশুর শরীরও গরম থাকবে। তো ড্রাই ফ্রুটস পাউডারটা অবশ্যই বলবো শীতকালের জন্য বানিয়ে রাখুন, এবং শিশুদেরকে প্রতিদিন দুধের সাথে 1 চামচ করে খেতে দিন। এর পাশাপাশি কিন্তু অবশ্যই বলবো যে এই সময়ে যে ফলগুলো বা সবজিগুলো বাজারে পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশি পরিমাণে শিশুদেরকে খাওয়াতে হবে। গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস অবশ্যই বলবো রান্নায় কিন্তু রাখবেন, এবং আদা এবং রসুন রান্নায় দিলে কিন্তু শিশুর গরমও হয় শরীর, এবং এই সময় সর্দি কাশির প্রকোপ থেকে কিন্তু আদা রসুন মারাত্মক একটা কাজ করে। তাই রান্নায় অবশ্যই বলবো আদা রসুনেরও কিন্তু ব্যবহার করবেন। ঠান্ডা লাগলে যে খাবারগুলো খাওয়াবেন, সেগুলো অবশ্যই বলবো পাতলা করে খাওয়াবেন। পাতলা করে খাওয়ালে কিন্তু শিশুর গিলতেও সুবিধা হয়। সর্দি লাগলে যে গলা ব্যথার সমস্যাটা দেখা যায়, সেটা সময় কিন্তু পাতলা খাবার না দিলে কিন্তু শিশুরা খেতে চায় না। তাই যাই খাওয়ান, পাতলা করে খাওয়াবেন। এর পাশাপাশি বলবো, এই সময় যেটা খাওয়াবেন না, সেটা হলো ফলের মধ্যে কলা এবং ডেয়ারি প্রোডাক্টের মধ্যে দই। এই দুটো জিনিসই কিন্তু খুব ঠান্ডা, আর যখন শিশুর সর্দি লেগে যায়, কলা আর দই খেলে কিন্তু সর্দির প্রকোপটা আরটু বেড়ে যায়। তাই কলা আর দইটা একটু অ্যাভয়েড করবেন এই সময়।
এর পাশাপাশি শিশুদেরকে খাওয়াতে হবে আমিষ খাবার, কারণ আমিষ খাবার কিন্তু শীতের সময় শিশুদের শরীরটাকে গরম রাখে। তাই মাছ, মাংস, ডিম অবশ্যই এই সময়টা কিন্তু খাওয়াবেন। এর সাথে বলবো যে শিশুদেরকে এই সময় কিন্তু খুব উপকারী একটা খাবার হলো গুড়। গুড় কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ এবং আয়রনে ভরপুর। তাই গুড়টা অবশ্যই বলবো শীতকালে শিশুদেরকে খাওয়ান। শিশুদের খাবারের মধ্যে গুড় মেশান, চিনির পরিবর্তে গুড় দিন, বা শিশুদেরকে খাবার পর হাতে অল্প গুড়ের টুকরো হাতে ধরিয়ে দিন, মিষ্টি মিষ্টি। শিশুরাও খেতে চাইবে, আনন্দ পাবে, এবং শিশুদের বুকের মধ্যে যদি কফ জমে থাকে সেটাও কিন্তু অনেকটা রিলিফ হবে। ব্রেকফাস্টে কিন্তু অবশ্যই বলবো ওটস শীতের জন্য খুব ভালো একটা খাবার। ওটস কিন্তু অবশ্যই পাতলা করে এই সময় শীতে শিশুদেরকে খাওয়াতে পারো। আর মশলাপাতির মধ্যে যেমন জিরে, মেথি, ধনে, জোয়ান, এই সমস্ত জিনিসগুলো, আদা, রসুন, এই সমস্ত জিনিসগুলো চেষ্টা করো যতটা পারো খাবারে শিশুদেরকে এই সময় খাওয়াতে। তাহলে শিশুদের শরীরও গরম থাকবে এবং এর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টিজ রয়েছে, যেটা শিশুদেরকে কিন্তু জীবাণুর হাত থেকে অনেকটা রক্ষা করবে। বিশেষ করে সন্ধেবেলা কিন্তু অবশ্যই একটা স্ন্যাক্স হিসাবে স্যুপটা অবশ্যই রেখো। বারবার বলছে যে কোনো রকম স্যুপ হতে পারে, সেটা মাশরুমের স্যুপ হতে পারে, চিকেন স্যুপ হতে পারে, তোমরা যে কোনো রকম ডাল দিয়ে স্যুপ বানাতে পারো। তো স্যুপটা অবশ্যই রেখো, কারণ সর্দি কাশি হলে স্যুপটা কিন্তু শিশুদেরকে অনেকটা হেলদি একটা খাবার শিশুদের শরীরের জন্য, এবং শিশুরাও খুব আরাম পায় খেলে। এবার বলি শোবার সময়। শোবার সময় সব থেকে আগে যেটা করতে হবে, শিশুরা কিন্তু শোবার সময় নিঃশ্বাস নিতে পারে না, নাক বন্ধ হয়ে যায়, তাতে শিশু ঘুম চোখে থাকলেও কিন্তু ঘুমাতে চায় না। এই সময় যেটা করতে হবে, বালিশের তলায় কাপড় বা টাওয়েল দিয়ে বালিশটাকে একটু উঁচু করতে হবে, দিয়ে শিশুকে শোয়াতে হবে। তাহলে দেখবে শিশু শান্তিতে ঘুমাবে। কিন্তু বালিশের তলায় কোনো বালিশ দিয়ে কিন্তু বালিশটাকে উঁচু করা যাবে না, তাতে শিশুর ঘাড়ে ব্যথা হতে পারে, শিশু কমফোর্টেবলি শুতে পারবে না। তাই হালকা কোনো কাপড় দিয়ে বালিশটাকে একটু উঁচু করলে দেখা যায় শিশুর নাকের মধ্যে যে মিউকাসটা থাকছে সেটা কিন্তু গড়িয়ে নিচের দিকে নেমে আসে, ফলে শিশু কিন্তু অনায়াসে নিঃশ্বাস নিতে পারে, শ্বাসকষ্টের কোনো সমস্যা দেখা যায় না। সর্দি লাগলে শিশুদের আরেকটা প্রবলেম দেখা যায় যে নিঃশ্বাস নিতে পারে না, সবার সময় নাকে একটা ঘরঘরানি আওয়াজ হয়। তো তার জন্য কি করতে হবে, নাসোক্লিয়ার নামক একটা স্যালাইন ড্রপ পাওয়া যায়, যে কোনো মেডিসিন শপে তোমরা পেয়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে নাসোক্লিয়ার স্যালাইন ড্রপ। এইরকম একটা ড্রপ অবশ্যই বাড়িতে রাখতে হবে। যখনই শিশুদের সর্দি লাগবে তখন কিন্তু শিশুদের দুপুরে শোবার সময় এবং রাতে শোবার সময় দুটো নাকে এই ড্রপটা, একটা নর্মাল স্যালাইন ওয়াটার, এটা স্প্রে করে দিতে হবে দুটো নাকে। তাতে কি হবে, এই ড্রপটা গেলে নাকের যে প্যাসেজটা সেটা ক্লিয়ার হয়ে যায়, তাতে শিশু নর্মালি নিঃশ্বাস নিতে পারে। সর্দি লাগলে শিশুদের আরেকটা জিনিস করতে হবে, যেটা হলো মধু। মধুটা কিন্তু শিশুদের কাশি, গলা খুসখুস, এই যে প্রবলেমগুলো হয় তার জন্য খুবই উপকারী। তাই অবশ্যই বলবো বাড়িতে মধু রাখবে। ঘুম থেকে শিশু ওঠার পর একটা তুলসী পাতা নেবে, তার সাথে হাফ চামচ মধু শিশুদেরকে খাইয়ে দেবে। যদি শিশু চিবাতে না শেখে তাহলে ভালো করে তুলসী পাতাটাকে বেটে নেবে, তার রসটার সাথে হাফ চামচ মধু সকালবেলা ঘুম থেকে ওঠে খালি পেটে খাওয়াবে, এবং রাতে শুতে যাওয়ার সময় আরো হাফ চামচ মধু শিশুকে শুতে যাওয়ার সময় দেবে। তাতে কি হয়, শিশুর শরীরটা গরম থাকে। সারা দিনে 1 চামচ মধু টোটাল শিশুকে দেওয়া যায়। তাই ঘুম থেকে ওঠার পর হাফ চামচ এবং রাতে শুতে যাওয়ার সময় হাফ চামচ, এটা কিন্তু অবশ্যই শিশুদেরকে দেবে। আরেকটা জিনিস বলি, শিশুর বয়স যদি 1 বছর না হয়ে থাকে তাহলে কিন্তু মধু দেবে না। শিশুর বয়স 1 বছর হওয়ার পর থেকে শিশুদেরকে মধু দেওয়া যায়, 1 বছর বয়সের আগে কিন্তু শিশুদের মধু দেওয়া যায় না। এবার বলি স্নান। শিশুদেরকে সর্দি লাগলে কিন্তু একেবারেই স্নান করাবে না। করাতে যেটা হবে সেটা হলো স্পঞ্জ বাথ। স্পঞ্জ বাথটা কি, সেটা হলো টাওয়েলটাকে ভালো করে গরম জলে ডুবিয়ে ভিজিয়ে নিয়ে সেটাকে খুব ভালো করে চেপে নিকড়ে নেবে এবং ভালো করে গা হাত পা খুব ভালো করে পরিষ্কার করে দেবে। শিশুদের সর্দি লাগলে কিন্তু অবশ্যই ধোঁয়ার কাছাকাছি নিয়ে যাওয়া যাবে না, কারণ ধোঁয়ার কাছাকাছি যদি শিশু থাকে তাহলে কিন্তু শিশুদের শ্বাসকষ্ট হতে পারে। তাই ঘরে যদি পুজো আচ্ছার কোনো ধূপ ধুনো এই সমস্ত জিনিস জলে, সেগুলোকে শিশুর ঘর থেকে অ্যাভয়েড করতে হবে। শিশুর ঘরে ধোঁয়া দেওয়া যাবে না, বা যদি কেউ সিগারেট খায় তার ধোঁয়া যদি শিশুর কাছাকাছি আসে তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তাই ধোঁয়া থেকে শিশুদেরকে দূরে রাখতে হবে। আর সবার শেষ বলবো, শিশুদেরকে প্রচুর রেস্টে রাখুন। যত শিশু রেস্টে থাকবে, যত ঘুমাবে, তত তাড়াতাড়ি শিশু সুস্থ হয়ে যাবে। শিশুদের সর্দি লাগলে এই কটা জিনিস অবশ্যই করবেন। তাতে ঘরোয়াভাবে আমরা কিন্তু এই জিনিসগুলো করলে শিশুদের সর্দিটা অনেক তাড়াতাড়ি কমে যায়। কারণ সবসময় আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সর্দি লাগলে শিশুদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাই না। আমরা ঘরে যতটা পারি চেষ্টা করি, তারপর খুব এমার্জেন্সি হয়ে গেলে তখন আমরা ডাক্তারের কাছে যাই। চলুন এবার বলি দিই শিশুর শরীরে কি লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। প্রথম বলি, যদি শিশুর ঠান্ডা লাগাটা 5-7 দিনের বেশি হয়ে গিয়ে থাকে, তখনও যদি শিশু না কমে তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দ্বিতীয় হলো,
যদি শিশুর কাশির সাথে সাথে শ্বাসকষ্ট হয় তাহলে কিন্তু একেবারেই বাড়িতে ফেলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। 3 নম্বর হলো যদি শিশু সদ্যজাত হয় বা 3 মাসের কম বয়স হয় তাহলে অবশ্যই কিন্তু ঠান্ডা লাগলে ঘরে ফেলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখাতে হবে এবং ডাক্তারের কথা মতো ওষুধ দিতে হবে। 4 নম্বর হলো শিশুর যদি জ্বর আসে এবং টেম্পারেচার যদি 102 এর ওপর থাকে তাহলে বাড়িতে ফেলে না রেখে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান। 5 নম্বর হলো শিশুর যদি নাকের মধ্যে সর্দি থেকে যায়, মানে মিউকাসটা 10 থেকে 14 দিন থেকে যায়, তারপরও যদি না কমে তাহলে কিন্তু ডাক্তার দেখাতে হবে। 6 নম্বর শিশুর যদি বুকে ব্যথা বা মাথা ব্যথা করে, মাথার যন্ত্রণা এরকম বলে, তাহলে কিন্তু ডাক্তার দেখাতে হবে। 7 নম্বর হলো শিশুর মধ্যে যদি অলসতা বা ক্লান্তি এরকম জিনিস দেখা যায়, মানে শিশুর জেনারেলি যেরকম থাকে বাড়িতে সেরকম থাকছে না, বারবার শুয়ে পড়ছে খাটে, সব জায়গায় ক্লান্তি, মানে কোনো কিছু করার ইচ্ছা নেই, মানে একটু অন্যরকম, যেরকম জেনারেলি শিশু থাকে সেরকম নেই হয়তো ঘরের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। 8 নম্বর হলো যদি শিশু বমি করে, টয়লেট কম করে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে শিশুকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সবার শেষ বলবো যে এই সমস্ত সিমটম ছাড়াও যদি আপনি মনে করেন একদম প্রথম থেকেই ঠান্ডা লাগার প্রথম থেকেই যদি আপনি মনে করেন ডাক্তার দেখাবেন, তাহলে অবশ্যই আপনি একবার ডাক্তার দেখিয়ে নিন, তাহলে প্রথম থেকেই বেবির রেমেডি হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন, যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিন এবং কমেন্ট সেকশনে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। এর সাথে সাথে আপনারা নতুন কি দেখতে চাইছেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, সেই বিষয়ের উপর অবশ্যই আমি ভিডিও বানাবো। চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, যাতে বেঙ্গলি বেবি কেয়ার টপ টু সমস্ত ভিডিও সমস্ত মায়েদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই থাক, পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। টাটা।